বাড়ি কি থামবো? খাবো চারা খাই আমরা তুমি যদি চা নাস্তা খাওয়াই তাহলে চাটা খাওয়াই আমরা তো আছি সুমন ঠিক আছে হ্যাঁ আসি আমি। আমরা একটা আসল নামাজ পড়ি তুমি এই ফাঁকে একটু চাটা চা চা খাওয়াই যে খাওয়াও না তোমার পাইলটের পাশে সিট দেওয়া হয়েছে Co-pilot- co-pilot হিসেবে আমাদেরকে ক্যান্ডিডেট করো ব্রাহ্মণবাড়া হলো খালেদি বা মাদ্রাসার সরাসরি একবারে আমরা সরাসরি আমরা কোন জায়গায় আছি আমরা উজান পাটির উজান পাটির কাছে আর কি। কিন্তু তাও দেখো আমাদের রাস্তায় কোন এই যে সামনে কথা এই যে একটা ওই উজান পাটি। গাড়ি অনেক চল বাজে এই দিন তো আমাদের নামাজের সময় দিয়েছি আপনার আপনার এই কাছাকাছি যাই বলছি। উজান পাটি বলছি তো হ্যাঁ এই সামনে। আসল নামাজ গেলে কিন্তু খবর আছে আপনি ব্যানার ভাই প্রহরিয়ে আরে মসজিদ তো পড়লো না পথে মসজিদ পড়ছে তুমি তো আর একটু খালি মন্দির তো দেখলাম না মসজিদ তো